আর সইতে পারলেন না, এবার বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে সিলেট ছুটে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বন্যা কবলিত অঞ্চল পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে তার। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা গেছে, ওই দিন সকালে হেলিকপ্টার যোগে সিলেট যাবেন প্রধানমন্ত্রী। সেখানে তিনি বন্যা পরিস্থিতি পরিদর্শন করবেন। একই সঙ্গে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের কর্মসূচিতে অংশ নেবেন। প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রধানমন্ত্রী সিলেট যাবেন তা জানি, তবে এখনও সময় চূড়ান্ত হয়নি। গত 15 থেকে 17 জুন বাংলাদেশের উজানে ভারতের আসাম ও মেঘালয় রাজ্য থেকে 3 দিনের টানা বৃষ্টির পানির ঢল এবং সেই সঙ্গে দেশের উত্তর পূর্বাঞ্চলে ভারী বর্ষণের কারণে সিলেট শহর সহ বিভাগের প্রায় সব জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তলিয়ে গেছে সিলেটের প্রায় 80% ও সুনামগঞ্জের 90% বেশি এলাকা। বন্যাসহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে মানবিক সহায়তা হিসেবে বিতরণের লক্ষ্যে সিলেট ও সুনামগঞ্জ জেলার জন্য 50 লাখ করে আরও 1 কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। 19 জুন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকেই বরাদ্দ দেওয়া হয়। এর আগে দেশের 11টি জেলায় সাম্প্রতিক বন্যায় মানবিক সহায়তা হিসেবে জেলা প্রশাসকদের অনুকূলে 17 মে থেকে 18 জুন পর্যন্ত 1720 মেট্রিক টন চাল, 2,76 লাখ টাকা এবং 58,000 শুকনো ও অন্যান্য খাবারের প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে। যদিও বিরোধী দলীয় নেতাদের মতে ভয়াবহতার হিসেবে এই বরাদ্দ খুবই কম, জনপ্রতি হিসেবে নাকি 1.5 টাকা। বিএনপি নেতা রিজভী বলেন, পদ্মা সেতু উদ্বোধনের উৎসবের নামে শত শত কোটি টাকা বরাদ্দ হচ্ছে, অথচ সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, উত্তরাঞ্চল সহ দেশে বন্যা উপদ্রুত এলাকায় পানিবন্দী প্রায় কোটি মানুষের সাহায্যের জন্য সরকারি বরাদ্দ একেবারে অপ্রতুল। তার মতে এই বরাদ্দ আরও বাড়ানো উচিত। আপনিও তার সাথে সহমত হলে হা, দ্বিমত হলে না লিখে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সারা দেশের বন্যা পরিস্থিতির সবশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ।